हाय फ्रेंड्स, आमार टिप्स एंड ट्रिक्स प्रो यूट्यूब चैनल पक्ष थेके आपनादेर सबाइके स्वागतम। सो फ्रेंड्स, आजकेर एपिसोडे आमी आपनादेरके देखाबो आपनारा किभाबे बीडी जॉब्सेर एकटी अकाउंट सम्पूर्णभावे क्रिएट करते पारेन एबं सेटी किभाबे एडिट करते पारेन, सेटिर माध्यमे आबार आपनारा अप्लाई करते पारेन जॉबेर क्षेत्रे। तो टोटालस विषय निये आजके आलोचना करब। तो आमार भिडियोटि अवश्यई धैर्य सहकारे देखबेन, आर जारा नतुन रयेछेन अवश्यई आमार चैनलटिके सबसक्राइब करे दिबेन एबं पाशे थाका बेल आइकनटिते प्रेस करे दिबेन। फ्रेंड्स, चलुन आमी देखाच्छि आपनारा किभाबे सेई काजटी करबेन। सो फ्रेंड्स, अपनारा प्रथम एक ब्राउजार ओपन कर जरा मोबाइल करते चान तर एक एप्स रही है, बीडी जॉब्स जो एप्स रही है से आपनारा डाउनलोड कर इन्स्टल करी एन जे भाव देखा अकाउंट क्रिएट कर सिसटेम अपनारा ठीक से भावे से आपनारा अकाउंट क्रिएट कर एप्सर मध्यमें मोबाइल अथवा लैपटप अथवा कम्प्यूटर माध्यम अपनारा काजट करते। सो अपारा धैर्य सहकारे देखिए देखा। तो प्रथम एखे बीडी जॉब्स लिखे चार्ज करब। सो एखे बीडी जॉब्स लिखे हमें चार्ज करार पर हम देखते ये एड देवा तर एक लिंक। सो हम जस्ट एखान देखते ये बीडी जॉब्स रही है, तरपर हम जस्ट एखान बीडी जॉब्स डॉट कॉम जेटी रही है www., हम एखे क्लिक करब। क्लिक करार देखते ये सार्वर प्रॉब्लम होते, तो क्यों ढुकते परि एखे जस्ट एखे एडभांस क्लिक करब। एडभांस क्लिक करारीचे चले आसब, एखे देखते प्रसेस टू एखे एक रही है आनसेव रही है, एखे क्लिक करब लिंक। क्लिक करार पर तर जो वेबसाइट रही है से वेबसाइटे चले आस। सो हम चेष्टा करब ये लिंकटी हमारे भिडियो डेस्क्रिपन दिए देर जो। तो देखते ये चले एखान क्योंकि अनेकधरण जब क्योंकि चार्ज करते परि। तो जे काजट करते हैं एखे एक अकाउंट क्रिएट करब, अकाउंट क्रिएट करार माध्यमे परवर्ती जब अप्लाई करते पर खुबी सहजे। और एखे अकाउंट क्रिएट करा मान हे ये एक सीवि तैरी करा जे डिटेल्स जे रही है जो जीवन वृत्तान से एखे एडजस्ट कर देव। एडजस्ट करार माध्यमे एक क्लिके किन्तु एखाने जॉब अप्लाई करते पारी। तो जस्ट आमरा एखान थेके एक अकाउंट क्रिएट करब, एखाने आमरा देखते पाच्छी साइन इन और एखाने क्रिएट अकाउंट रयेछे। सो आमरा एखाने जेटी करब क्रिएट अकाउंटे क्लिक करब। तो एखाने आमरा जे अकाउंटटी करब एटी हच्छे माई बीडी जॉब्स रयेछे, तो एखाने आमरा क्लिक करब। सो ए अकाउंटटी आमरा करब एखाने रयेछे एमप्लॉयर हिसेबे जारा आर कि एखाने काज दिए थाके। सो एखाने तादेर अकाउंट आर एखाने हच्छे जे माई जॉब्स रही है बीडी जॉब्स। सो हमें एखे साइन इन और क्रिएट योर माई बीडी जॉब्स अकाउंट टू मैनेज योर प्रोफाइल, एखे प्रोफाइल मैनेज करना। तरपर एखे रही है फिल्ड द बेस्ट कैंडिडेट इन द फर्स्ट। सो एखान जस्ट एखे क्लिक करब क्रिएट अकाउंटे जो कांक्षित पेजे चले आसते पर। तो देखते एखे क्योंकि तर अकाउंट क्रिएट करार एखे किस डिटेल्स वर्णना करेंगे पढ़े पर क्रिएट योर फ्री बीडी जॉब्स अकाउंट नाउ। सो हमें एखान जेनारे अकाउंट क्रिएट करब, स्पेशल कैटागरि रही है, तपर प्रतिबंधी रही है। सो हमें जस्ट एखान स्पेशल कैटागरी करब ना, हमें जस्ट करब एखे जेनारे कैटागरि। तो क्रिएट अकाउंटे क्लिक करब, करार देखते ये नेम रही है जेंडर रही है, तो डिटेल्स हमें यो दिए दीब एखे। एखे हमें देखे नेम रही है जेंडर रही है, तरपर एखे स्किल रही है। सो हम जस्ट एखान स्किल रही है हमारे कौन सेक्टरे हमें। सो एखे रही है सिलेक्ट योर स्किल फ्रम फलोईंग लिस्ट। तो लिस्टर मध्य जेटार ऊपर हमें दक्षता बेसि रही है जेटाते जब करते चाहिए एखे से कैटागरिगुलो सिलेक्शन करब। तो जस्ट हमें अपन के एक देखे तपर एखान जे काजट कर एक फोन नम्बर दिए दीब, तपर इमेल अथवा यूजार नेम इमेल व्यवहार करते मोबाइल नम्बर व्यवहार करते। हमें सबा के सजेस्ट करब जरा मोबाइल नम्बर दिए व्यवहार करार चेषा करबें, कारण से क्षेत्र में सहजे अपनारा इटर ओटीपी कोड व्यवहार करते हैं। अने के रही है जरा इमेल भलोभ व्यवहार करते जाने ना, से क्षेत्र में अपना मोबाइल नम्बर व्यवहार करते जरा परफेक्टलि इमेल व्यवहार कर क्षेत्र में इमेल व्यवहार करते यूजार नेम हिसाब से लगिंग एखे एक पासवर्ड दीते हैं लगिंग यूजार नेम और पासवर्ड दुटर माध्यम अपनारा क्योंकि एखे लगिंग करबें अपना लग आउट करते हैं यूलो व्यवहार करते हैं। तपर एखे कैपचाट पूरण कर एखे आई एग्री एखे क्लिक करार माध्यम ए पेजट के नेक्स्ट पेजे चले जाब। सो हमें ये एक पूरण कर नहीं, तो ये पूरण करी तर अपन के आर देखा।
সো এখান থেকে আমরা আমাদের ক্যাটাগরি আমরা সিলেকশন করব। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এনজিও এখানে রয়েছে, ডেভেলপমেন্ট রয়েছে, তারপর এখানে এখানে যে রয়েছে মেডিকেল, ফার্মা যেটি রয়েছে, ফার্মাসিউটিক্যাল রয়েছে, আইটি, টেকনিক্যাল, কমিউনিকেশন রয়েছে। তারপরে এইগুলো আপনার সিলেকশন করার পরও আদার্স হয়েছে অন্য জবগুলো তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যদি কোনো রকম সার্কুলার থেকে আপনাদের কোনো ক্যাটাগরি পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে। সো আমরা জাস্ট এখান থেকে যে কাজটি করব, এখানে রয়েছে অ্যাকাউন্টিং, ফিনান্স রয়েছে, তারা ব্যাংক, তারপর রয়েছে তারপর কমার্শিয়াল, সাপ্লাই চাইনা রয়েছে, এডুকেশন এখানে ট্রেডিং রয়েছে, তারপর ইঞ্জিনিয়ারিং রয়েছে, আর্কিটেকচার রয়েছে, তারপর এখানে টেক্সটাইল রয়েছে, গার্মেন্টস রয়েছে, জেনারেল ম্যানেজার, অ্যাডমিশন, আইটি, তো এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এনজিও রয়েছে, তারপর এখানে যে ডাটা এন্ট্রি অপারেটর, হ্যাঁ এইটি রয়েছে। তার আমরা যদি এখানে ডাটা এন্ট্রি অপারেটর দিতে পারি তো আমরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর দিয়ে দিচ্ছি, তবে এটি আমার অনুযায়ী দিচ্ছি, আপনারাও আপনাদের যদি উনি থেকে থাকে সে কাঙ্ক্ষিত এখানে স্কিল মানে দক্ষতা থেকে থাকে সেই ক্ষেত্রে এটি সিলেকশন করবেন। তো এখানে আমার একটি ইমেল দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইউজার নেম, আমরা এখানে ইউজার নেমটি মোবাইল এখানে সিলেকশন দিয়ে দিব। তো আমাদের এখানে আবার পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যার উপরে হবে। তো এখানে যে লেটার, তারপর নাম্বার, এগুলো ডিটেলস সব কিছুই থাকবে, তো আপনারা সবগুলোই দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পর এখানে একটা ক্যাপচা রয়েছে, সো ক্যাপচাটি হচ্ছে আপনি কি রোবট কিনা, এটি কি রোবটের মাধ্যমে কাজ করা হচ্ছে কিনা, এটির জন্য এখানে এটি দেওয়া হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন 4+6 এখানে 10 আমরা দিয়ে দিচ্ছি, তো এটি আপনারা পূরণ করে নেবেন। তো এখানে তারপরে দুইটিতে আপনারা টিক চিহ্ন দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে এবং এখানে একটি ওটিপি কোড সেন্ট হবে। তো এটি এখানে আমাকে যে সেন্ট ওটিপি কোড রয়েছে এখানে রিসেন্ট, তো এখানে আমি জাস্ট এখানে বসিয়ে দেবো আমার এখানে যে ওটিপি কোডটি আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ইমেল এবং একটি নাম্বার যদি অলরেডি সাবমিট করা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনাদেরকে অবশ্যই নতুন একটি নাম্বার বা ইমেল আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। সো জাস্ট আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলা দেখানোর জন্য এই অ্যাকাউন্টে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের এখানে কিন্তু মেসেজ আসবে ওটিপি কোড, সো আমার এখানে অলরেডি মেসেজ চলে এসেছে, তো আমি এখানে আমার কোডটি বসিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন এখানে আমার কোডটি এখানে দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো এখানে নেক্সটে ক্লিক করা হয়ে গিয়েছে, তো এখান থেকে আমি জাস্ট আমার ইমেল এবং পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিয়ে আমি এটি লগ ইন করে নিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে আমার নাম রয়েছে এখানে, আমি যদি ক্লিক করি তারপরে এখান থেকে আমরা একটু দেখে নিই এখানে কী কী লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিটেলস আমরা দিতে পারি, সো এখান থেকে এবং আমরা এটিকে সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটি খুলে নিব ডিটেলস দেওয়ার মাধ্যমে। তো আমাদের দেখতে পাচ্ছেন একটি অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে, তো আমরা এখান থেকে এডিটে ক্লিক করে এখানে আমরা ফাদার নেম, মাদার নেম, বার্থ নেম এগুলোর ডিটেলস আমরা এখানে অ্যাড করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ডিটেল রয়েছে, কেরিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনফরমেশন রয়েছে, তারপর এখানে তো আমরা ডিটেলস এগুলো আমরা পূরণ করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল, তারপর এখানে রয়েছে এডুকেশন যে আমাদের কোয়ালিফিকেশন আমরা এখানে দেব, তারপর এমপ্লয়মেন্ট রয়েছে, তারপর আদার ইনফরমেশন রয়েছে, তারপর ফটোগ্রাফি রয়েছে। তো এখান থেকে আমরা আমাদের ছবিটি দিয়ে দিব। তো আমরা জাস্ট এখানে যদি এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি জাস্ট এখানে এটি ক্লিক করি, তো এটি আমাদেরকে স্টেপ বাই স্টেপ আমাদেরকে এগোতে হবে। এখানে ভিউ রিসাম রয়েছে, আমরা যখন এটি পূরণ করব তখন আমাদের যে জীবন বৃত্তান্তটি এখানে ভিউ হবে এবং আমরা আবার পুনরায় এডিট করে আমরা এখান থেকে এগুলো ডিটেলস দেখে নিতে পারি। সো জাস্ট আমি আপনাদেরকে এখন এখান থেকে কিছু তথ্য আপনাদেরকে অ্যাড করে দেখাবো। সো নর্মালিভাবে আমি এখানে একটি যেগুলো শো করছে সো সেগুলো আমি এখানে একটু দিয়ে নিচ্ছি, নর্মালিভাবে আমি এখানে পূরণ করছি। তো জাস্ট এখানে আমি নর্মালিভাবে আপনাদেরকে একটু পূরণ করে দেখাচ্ছি, বাংলাদেশি, তো দেখতে পাচ্ছেন এই বাংলাদেশি দিয়ে দিবেন, তার ন্যাশনাল আইডি নাম্বার যেটি রয়েছে আপনাদের এটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আমি তো এখান থেকে আপনারা আমি জাস্ট এখানে অল্প অল্প একটু চেঞ্জ করে দিচ্ছি যেহেতু আমি এটি নর্মালিভাবে খোলার চেষ্টা করছি।
তো জাস্ট এখানে পাসপোর্ট নাম্বার রয়েছে, যদি পাসপোর্ট থেকে থেকে দিবেন না দিলেও সমস্যা নেই। এবং এখানে আপনারা দেখুন একটি মূল বিষয় এটি হচ্ছে যে এখানে একটি লাল স্টার দেখতে পাচ্ছেন, এখানে কর্নারে লাল স্টার রয়েছে। তো লাল স্টার যেগুলোতে রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনাদের পূরণ করতে হবে, আদার্স ওয়েজ আপনাদেরকে বাকিগুলো পূরণ না করলেও চলবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার রয়েছে, তো এখান থেকে আপনারা চেঞ্জ ইউজার আইডি, এখানে ইউজার আইডিও চেঞ্জ করতে পারেন এখানে নাম্বারটি অন্য একটি নাম্বার দিয়ে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ডারি মোবাইল, তো আপনারা এখানে একটি সেকেন্ডারি মোবাইল দিয়ে দিতে পারেন। সো আমি একটি নর্মালিভাবে এখানে একটি নাম্বার দিয়ে দিতে পারি, তো এরকমভাবে আমরা এখানে একটি নাম্বার দিয়ে দিতে পারি। এখানে রয়েছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট রয়েছে, এখানে আরেকটা ইমার্জেন্সি ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। তারপর এখানে প্রাইমারি ইমেল রয়েছে, আরেকটি ইমেল এখানে অ্যাড করে দিতে পারেন। তো এরকম সিস্টেম। তারপর এখানে দেখতে পাচ্ছেন অল্টারনেট ইমেল, এখানে একটি অল্টারনেট ইমেল দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আপনার যে ব্লাড গ্রুপ রয়েছে সেটি আপনারা এখান থেকে আপনারা পূরণ করে নিতে পারেন। তো নেওয়ার পর এখান থেকে আপনারা সেভ দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গিয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে নেক্সট স্টেপে চলে এসে, এখন আমরা যে আমাদের নেক্সট স্টেপে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন কারেন্টলি নো ডাটা, সো আমরা জাস্ট এখানে প্লাস অ্যাড্রেস এখানে আমরা ক্লিক করবো। সো এখানে ইনসাইড বাংলাদেশ, সো আমরা বাংলাদেশে ভিতরে হবে, আউটসাইড রয়েছে যদি বাংলাদেশে বাইরে থাকেন সেক্ষেত্রে এটি দিবেন। তো আমরা ইনসাইড বাংলাদেশের ভিতরে হচ্ছে এটি দিচ্ছি। তারপর এখান থেকে আমরা আমাদের জেলা চয়েস করতে পারি। তারপর এখান থেকে আমরা যে কাজটি করতে পারি, এখান থেকে আমাদের যে উপজেলা রয়েছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের থানা রয়েছে। তো এইগুলো আমরা সিলেকশন করবো, টাইপ ইউয়ার হাউস নাম্বার রোড প্লেস, তো এগুলো আপনারা এখান থেকে সিলেকশন করতে পারেন। তো আমি নর্মালিভাবে এটি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের যে বিভাগ রয়েছে, তারপর জেলা রয়েছে, উপজেলা রয়েছে, তারপর এখানে আপনাদের ইউনিয়ন দিয়ে দিতে পারেন, এবং এখানে ওয়ার্ড দিতে পারেন, যে গ্রাম রয়েছে সেটি দিয়ে দিতে পারেন। তারপর এখানে আবার রয়েছে এটি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এবং এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে না ফিল আপ করলেও চলবে, কিন্তু অবশ্যই আপনারা এটি ফিল আপ করে নেবেন, অবশ্যই এটিও জরুরি। যদিও এখানে একটি র্যাড চিহ্ন দেওয়া নেই, তারপর এটি হচ্ছে জরুরি একটি। তো আপনারা এখান থেকে আপনাদের সেটিও সিলেকশন করে, তারপর এখানে রোড নাম্বার, হাউস নাম্বার, রোড নাম্বার, তারপর ব্লেজ এখানে লিখে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে আপনারা আপনার সেভ করে দিবেন। সেভ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটিও পূরণ হয়ে গিয়েছে, এবং এখান থেকে আপনার পার্সোনাল হয়েছে। তারপর এখান থেকে আমাদের যেটি এখন যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে আমরা আমাদের কেরিয়ার রয়েছে, তো এটি আমরা এখানে কেরিয়ার অবজেক্ট রয়েছে, তো আমরা এখান থেকে এডিটে ক্লিক করে আমরা এটিকে অ্যাড করে নেব। তো যে এখানে অবজেক্ট রয়েছে, যে আপনার যে প্রফেশনাল মন্তব্য কিছু থাকলে সেটি দিয়ে দিতে পারেন, যেটি হচ্ছে কেরিয়ার অবজেক্টিভ হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো এটি আমরা এখানে দিয়ে দিচ্ছি কিছু কথা, যে তো আপনারা যারা একটি সিভি মেক করে নিতে পারেন, এবং সিভির মধ্যে কেরিয়ার অবজেক্টিভ থাকে, তো এইগুলো আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। তারপর এখানে নেটে চার্জ দিলে আপনারা অনেক সিভি পাবেন, সেগুলোর মধ্যে এই অবজেক্টিভগুলো অনেক সুন্দর সুন্দর লেখা পাবেন, সেগুলো কপি করে নিতে পারেন। তারপর এখানে আপনাদের অ্যাক্সপেক্টেড স্যালারি রয়েছে, প্রেজেন্ট স্যালারি এবং অ্যাকসেপ্টেড, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড স্যালারি রয়েছে। তো এখানে আপনাদের যে কতটা অ্যামাউন্টের মধ্যে আপনারা জব করতে চান, এরকম একটি অ্যামাউন্ট এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে সো আমি একটি নর্মালিভাবে দিয়ে দিচ্ছি। তো আপনারা এগুলো বুঝে শুনে নেবেন, যে সেক্টরে আপনারা জব করতে চান সেই সেক্টরের স্যালারিগুলো কত হয়ে থাকে, এবং সেই ডিটেলস বুঝে তারপরে আপনারা এখানে একটি এক্সপেক্টেড স্যালারি দিতে পারেন। তো 10-15 আমি দিয়ে দিচ্ছি প্রথমের লেভেল। লুকিং ফর জব লেভেল, এখানে আপনারা কি এন্ট্রি লেভেলে জব করবেন, না মিডল লেভেল, না টপ লেভেল। যেই রকম যাদের মাস্টার ডিগ্রি রয়েছে তারা অবশ্যই টপ লেভেল দিবেন, এবং যারা যাদের একটু এক্সপিরিয়েন্স রয়েছে, এবং যারা একেবারে নতুন এসএসসি অথবা এসএসসি সার্টিফিকেট, শুধু সেক্ষেত্রে এন্ট্রি লেভেল, অথবা এখানে যদি এসএসসি থাকে সেক্ষেত্রে এন্ট্রি লেভেল দিবেন, এসএসসি থাকলে মিডল লেভেল দিতে পারেন। তো আমি এখানে মিডল লেভেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল ফর, এখানে হচ্ছে ফুল টাইম, পার্ট টাইম, এখানে কন্ট্রাক্ট রয়েছে, এন্টারপ্রেনশিপ রয়েছে, ফিনান্স রয়েছে, তো এখানে ফুল টাইম দিতে পারেন। তারপর এখানে পার্ট টাইম, এখানে ফুল টাইম দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে আপনাদের জব পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো এখানে সেভ দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্স যে এরিয়া রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন আরও স্কিল, এখানে স্পেশাল, আমি যদি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বাংলা রয়েছে, আবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্পেশাল স্কিল রয়েছে, তারপর এখানে ফাংশন রয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে আরও, এখান থেকে যদি জাস্ট আমি
এখানে দেখতে পাচ্ছেন আরো অ্যাড করা যায় কতগুলো, তো আমরা এখান থেকে আরো অ্যাড করে নিব। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে এনজিও যেটি রয়েছে, তারপর এখানে মেডিকেল ফার্মা রয়েছে, তারপরে এগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ক্যাটাগরি অ্যাড করা যায়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে বুঝে বুঝে তারপর এখানে থেকে অ্যাড করে দিবেন যেগুলো আপনারা করতে চান। ইলেকট্রনিক্স রয়েছে, তারপর হসপিটাল রয়েছে, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেক্সটাইল রয়েছে। তো এখানে তো ইউ ক্যান নট মোর দেন থ্রি ফাংশন, সো এখানে তিনটার বেশি আপনারা দিতে পারবেন না। তো এখানে আমি তিনটি দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল স্কিল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নার্স রয়েছে, তারপর এখানে প্যাথোলজি রয়েছে, ড্রাইভার রয়েছে, বাবরচি রয়েছে, এখানে গ্রাফিক্স ডিজাইনার রয়েছে, সিকিউরিটি গার্ড রয়েছে এখানে আপনারা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাউস কিপার রয়েছে। তো আমরা এখান থেকে অপারেটর রয়েছে এখানে, সিআইডি অপারেটর, ডেলিভারি ম্যান, তারপর অন্যান্য দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রি, নির্মাতা, এরকম রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু রয়েছে, তো এখান থেকে আপনারা সিলেকশন করে দিতে পারেন। তো এখানে আমরা যদি দেখে দেখতে পাচ্ছি এখানে এটাতেও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফাংশন ম্যাক্সিমাম থ্রি, ম্যাক্সিমাম থ্রি অপশান আপনারা দিতে পারেন। তো এখানেও কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে তিন তিন ছয়টি অপশান আপনারা দিতে পাচ্ছেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড বাংলাদেশ অ্যাড ডিস্ট্রিক্ট, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিফেড জব লোকেশন, সো আপনারা কোন কোথায় জব করার জন্য বেশি আগ্রহী এখানে দিয়ে দিতে পারেন। তো আউটসাইড, তো বাংলাদেশ, যদি বাংলাদেশের বাইরে কোথাও জব করতে চান আগ্রহী সেগুলো দিয়ে দিতে পারেন। হোয়ার ইউ পারফর্ম টু ওয়ার্ক অ্যাট ইউর প্রপার্টি হুইস পারফরমেন্স জবস লোকেশন, তো এখানে আপনার পছন্দ অনুযায়ী কিছু লোকেশন আপনার দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ম্যাক্সিমাম 15, এখানে ম্যাক্সিমাম 15টি লোকেশন আপনারা চয়েস করে দিতে পারেন জবের ক্ষেত্রে। তো এখানে আপনারা দিয়ে দিতে পারেন, আমি যেরকম এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এখানে আমরা আবার, সো এখান থেকে আপনাদের লোকেশনগুলো চয়েস করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ঢাকা রয়েছে, তারপর আমরা এখানে দিতে পারি ময়মনসিং, সো আমরা দেখতে পাচ্ছেন ময়মনসিং দিয়ে দিচ্ছি, তারপর এখানে দিতে পারি। সো এরকমভাবে আপনারা এখানে জব এখানে দিয়ে দিতে পারেন 15টি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউর পারফরমেন্স অর্গানাইজেশন টাইপ, যেখানে আপনাদের অর্গানাইজেশন টাইপ দিয়ে দিতে পারেন। সো দেখতে পাচ্ছেন এনজিও টাইপ, তারপর এখানে আরও ডিটেলস রয়েছে অনেক কিছু, আপনারা এখানে রয়েছে গার্মেন্টস রয়েছে, তো এরকমভাবে আপনারা এনজিও গার্মেন্টস, তারপর এখানে ফার্মাসিউটিক্যাল রয়েছে, মেডিসিন রয়েছে, এগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। অ্যাড ইউর পারফরমেন্স অর্গানাইজেশন টাইপ, এখানে 12টি দিয়ে দিতে পারবেন, আপনারা কোন কোন সেক্টরে বেশি জব করতে চান সেগুলো দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে আপনারা আবার সেভ করে দেবেন। তারপর এখানে সেভ করার পর দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমাদের কিন্তু এখানে আদার্স রিলেভেন্ট ইনফরমেশন রয়েছে, তো এখানে ক্যারিয়ার সামারি রয়েছে। তো আপনাদের যে ক্যারিয়ার সামারি কোনো জব টপ করে থাকলে বা আপনাদের, তারপর এখানে ক্যারিয়ার স্পেশাল কোয়ালিফিকেশন রয়েছে, আপনাদের যদি স্পেশাল কোনো ক্যাটাগরিতে আপনাদের যদি অভিজ্ঞতা অর্জনের যদি কোনো ট্রেনিং করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে সেগুলো দিয়ে দিতে পারেন। কম্পিউটার, যেরকম কম্পিউটার ট্রেনিং রয়েছে, তারপর এখানে আনসার বিডিবির বিভিন্ন ধরনের শারীরিক যে ফিজিক্যাল ট্রেনিং রয়েছে সেগুলো দিয়ে দিতে পারেন। তারপর এখানে ক্রিয়ার রয়েছে, ইংলিশ বাংলাতে আপনাদের কীরকম এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো আপনারা এখান থেকে অ্যাড করে দিতে পারেন। এখানে একটু গুগল করি, তার সেক্ষেত্রে দেখতে পাবেন যে এখান থেকে আমরা কিন্তু এই অপশনটি এখান থেকে আমরা অনেকগুলো ক্যারিয়ার সামারি পেয়ে যাব। এক্সাম্পল এখানে রয়েছে, তো আমরা এখানে নিচে চার্জ করছি, চার্জ করার পর দেখবেন দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট একটি যদি ওপেন করি সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো ক্যারিয়ার সামারি আমরা পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 25টি স্টেটমেন্ট রয়েছে এখানে, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো আমরা এখান থেকে নর্মালিভাবে ক্যারিয়ার সামারি দেখতে পাচ্ছেন, এই যে এক্সাম্পল এটি একটি রয়েছে এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জবের কিন্তু বিভিন্ন ইয়া হয়ে থাকে। তো আমরা জাস্ট এখান থেকে বেরিয়ে অন্য একটি লিঙ্কটিতে ঢুকি, এটিতে আরও অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এরকমভাবে আপনারা নেটের মধ্যে এগুলো পেয়ে যাবেন, এবং সেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি স্পেশাল, যেটি হচ্ছে এটা হচ্ছে ডাটা এন্ট্রি স্পেশালিস্টদের জন্য। তো এরকমভাবে একটু ক্যাটাগরি আপনারা দেখে নেবেন, যারা যেই ক্যাটাগরি করতে চান সেই ক্যাটাগরির চয়েস করে নিতে পারেন। তো এখান থেকে এছাড়াও আপনারা
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যে এখানে রয়েছে স্পেশাল যে এগুলোর এখানে রয়েছে রিসামের, তো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন রিসাম সামারি। তো যে এখান থেকে আমি এটি কপি করে নিতে পারি মার্কেটিং ম্যানেজার যে রিসাম তাদের জন্য এটি, এবং দেখতে পাচ্ছেন কপিরাইট রিসাম রয়েছে। তারপর এখানে রয়েছে প্রজেক্ট ম্যানেজার হিসেবে যারা কাজ করতেছেন। তো দেখা গিয়েছে যে নর্মালিভাবে একটি আপনারা এখান থেকে তারপর ভালো করে দেখে তারপর আপনাদের ক্যাটাগরি অনুযায়ী একটি নর্মালিভাবে নিয়ে আপনারা এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমরা এখানে একটি দিয়ে দিচ্ছি, তারপর আপনারা আবার এডিট করে নিতে পারেন। তারপর এখানে স্পেশাল কোয়ালিফিকেশন যদি কোনো কিছু থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দিয়ে দিবেন। যেরকম এখানে স্কিল রয়েছে, কম্পিউটার স্কিল রয়েছে, এটি একটি নর্মালিভাবে দিয়ে দিচ্ছি আমি, তো এটি দিয়ে দিতে পারেন। তারপর এখানে বাংলা ইংলিশ আপনাদের কীরকম দক্ষতা রয়েছে এগুলো দিয়ে দিতে পারেন। তো এগুলো দিয়ে তারপর আপনারা এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডিসএবিলিটি ইনফরমেশন রয়েছে, এখানে রয়েছে ন্যাশনাল, আর এখানে যে লাস্ট এটি রয়েছে ন্যাশনাল ডিসএবিলিটি আইডি। সো ইউ আর ডিড নট মেনশন ইউর আইডি ইয়েট। সো এখানে আপনি যদি কোনো প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে যদি আপনার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে এখানে আপনার তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনারা সেই বিষয়টি সম্পর্কে তাদের সাথে অবগত করতে পারেন তাদেরকে। তো এটি এখানে বলা হয়েছে। সো আমি জাস্ট এটিকে এখানে যদি এডিটে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ইয়েস দিলে তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের যে যাদের আইডি কার্ড রয়েছে তারা কিন্তু এখানে যে আইডি কার্ডের তথ্যগুলো এখানে দিবেন, যারা প্রতিবন্ধী রয়েছেন তারা এখানে দিয়ে দিবেন, এবং যারা প্রতিবন্ধী রয়েছেন কিন্তু আপনাদের কোনো আইডি কার্ড নেই সেই ক্ষেত্রে আপনারা এখানে নো দিয়ে তারপর এখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন তাদের সাথে। সো এটি হচ্ছে মূল বিষয়, এবং আপনারা এখানে ডিটেলস কিছু লিখে দিতে পারেন। সো এখানে লেখা যাবে না, জাস্ট আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের সাথে তো আপনারা এই বিষয়টিকে অবগত করে দেবেন। সো জাস্ট আমি এখানে এটিকে সেভ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন এখন আমরা জাস্ট এখান থেকে মোটামুটি আমাদের যে পার্সোনাল ইনফরমেশন আমরা এখানে কমপ্লিট করেছি। তো এখান থেকে আমাদের যে এডুকেশনাল যে ট্রেনিং রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, আমরা সেটি এখানে অ্যাড করে দেবো। অ্যাকাডেমি সামারি রয়েছে, তো অ্যাকাডেমি সামারির মধ্যে আমরা এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডারি রয়েছে, তো হায়ার সেকেন্ডারি এবং ডিপ্লোমা। তো ডিটেলসগুলো আপনারা এখানে দিবেন, একে একে বৃদ্ধি করবেন এখানে। তো এখানে আপনারা প্রথমে সেকেন্ডারি দিয়ে দিবেন, তারপর হায়ার সেকেন্ডারিটি করে আপনারা এখানে হায়ার সেকেন্ডারি দিবেন, তারপর এখান থেকে আপনারা যে এখানে ব্যাচেলার অফ আর্টস রয়েছে সেটি দিবেন, তারপর এখানে বোর্ড রয়েছে, তারপর ইনস্টিটিউট নেম রয়েছে এগুলো দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে গ্রুপ রয়েছে, গ্রুপ দিয়ে দিবেন, হিউম্যানিটিস বা এগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে ডিউরেশন রয়েছে যে আপনাদের যে এসএসসি 2 বছরে, তারপর ডিগ্রি 3 বছরে, অনার্স হচ্ছে 4 বছরে, এগুলো এখানে দিয়ে দিবেন। তারপর রেজাল্ট রয়েছে, রেজাল্টে যেগুলো পয়েন্ট রয়েছে গ্রেড দিয়ে দিবেন, গ্রেড দিয়ে এখানে পয়েন্ট জিপিএ পয়েন্ট উল্লেখ করবেন, আর যেগুলো আপনাদের এখানে ক্লাস রয়েছে সেগুলো এখান থেকে আপনারা ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস এগুলো আপনারা ডিভিশন এখানে অ্যাড করে দিতে পারেন। তো এরকমভাবে এখান থেকে আপনারা যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সবগুলো এখানে অ্যাড করবেন। তারপর এখানে রয়েছে এমপ্লয়মেন্ট রয়েছে, আপনার যদি কোনো কোথাও জব করার একটা এক্সপিরিয়েন্স থেকে থাকে, এমপ্লয়ার হিস্টোরি, সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাড করে দিবেন। তো এখানে অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোম্পানির নেম রয়েছে, কোম্পানি বিজনেস রয়েছে, এখানে ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশন রয়েছে, এখানে ডিপার্টমেন্ট রয়েছে কোন ডিপার্টমেন্টে জব করেছেন, তারপর হচ্ছে এরিয়া অফ এক্সপিরিয়েন্স কোন এরিয়াতে আপনার এক্সপিরিয়েন্স রয়েছে ডিটেলস এখানে, তারপর কত সময় থেকে কত সময় পর্যন্ত এগুলো দিয়ে তারপর এখানে আপনারা এবং কারেন্টলি আপনারা কি এখন জব করছেন কি না সেটির জন্য এখানে স্বীকৃতিচিহ্ন দেবেন, আর যদি না করেন সেক্ষেত্রে আপনাদের দিতে হবে না। তারপর যদি একটা একের অধিক থাকে সেক্ষেত্রে আবার আপনারা এখানে ক্লিক করে আরও অ্যাড করে দেবেন। এবং এখানে রয়েছে আদার্স ইনফরমেশন, সো আমরা আদার্স ইনফরমেশনে গিয়ে দেখি যে এখানে কী কী রয়েছে। তো এখানে আমরা আদার্স ইনফরমেশনে গিয়ে দেখতে পাচ্ছেন কারেন্টলি নো ডাটা এক্সিটিং। সো আমরা এখানে রয়েছে স্পেশালাইজ, যদি আপনাদের এছাড়াও স্পেশালাইজ কিছু থেকে থাকে, কোনো স্কিল থেকে থাকে স্পেশালাইজড কোনো স্কিল আলাদাভাবে, যদি কোনো আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে আলাদা যেটা জবের সেকশনের বাহির হলেও যদি সেরকম কোনো ভালো একটা এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে স্পেশালাইজড এখানে অ্যাড করে দিতে পারেন। এবং আমরা দেখতে পারি এখানে ফটোগ্রাফি রয়েছে,
তো এখান থেকে আমাদেরকে পিকচার অ্যাড করে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে একটি ছবি এখানে অ্যাড করতে হবে। সো আমরা আপনি এখানে আমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি আমরা অ্যাড করে নিব এবং সেটির রেজুলেশন কিন্তু খুবই কম হতে হবে, যেরকম 50 KB মতো হতে হবে সেটি এরকম। এবং এটি হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি দিতে পারি আমরা, অথবা 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি আমরা দিয়ে দিতে পারি। তো দিয়ে তারপর আমরা এখানে আপলোড করে নিব। আপলোড করা কমপ্লিট হলে আমরা এখানে ভিউ আমাদের যখন রিসামে ক্লিক করব, এখানে ভিউ রিসামে ক্লিক করলে আমাদের দেখতে পাচ্ছেন এই যে এরকমভাবে আমাদের কিন্তু সিবিটি এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সিবিটি ডিটেলস শো করছে, এখানে পার্সোনাল ইনফরমেশন রয়েছে, তারপর এখানে যে কেরিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনফরমেশন রয়েছে, এমপ্লয়ার হিস্টোরি রয়েছে, স্পেশাল এখানে কোয়ালিফিকেশন রয়েছে, কেরিয়ার রয়েছে, কেরিয়ার অবজেক্ট রয়েছে, কেরিয়ার সামারি রয়েছে। তো এখানে আমাদের ফোন নাম্বার, তারপর এখানে ডিটেলস সব কিছু কিন্তু শো করছে, এখানে আমাদের পিকচারটিও শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন 20% কমপ্লিট হয়েছে। আমরা যদি টোটাল সব কিছু কমপ্লিট করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের 100% কমপ্লিট হবে। তো আমি জাস্ট আপনাদেরকে নর্মালি একটা আইডিয়া দেওয়ার জন্য এখান থেকে আপনাদেরকে মোটামুটি করে আমি খুলে দেখালাম। তারপর পরবর্তীতে আপনারা যখন আবার আপনাদের গ্রাজুয়েশন আরও ডেভেলপ হবে সেক্ষেত্রে আপনাদের আরও পূরণ করা প্রয়োজন পড়বে, তখন আপনারা এখান থেকে আবার এডিট করে নেবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, আপনারা এখান থেকে সিবিটি ডাউনলোডও করতে পারেন। তো আমি জাস্ট এখানে যদি এডিট জব রিসামে ক্লিক করি, তো আমরা ক্লিক করলে আমরা আবার কিন্তু এটিকে এডিট করতে পারবো। এখানে 20% রয়েছে, এটিকে 100% আমরা করে নিতে পারবো। এই যে আবার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এডিট জবস রিসাম। তো এখান থেকে আমরা যে আমাদের যে সিবিটিকে আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর আমরা এখানে আবার জব চার্জ করব। চার্জ করার মাধ্যমে যেই জবটি আমাদের পছন্দ হবে সেখানে আমরা ক্লিক করে আমরা কিন্তু সরাসরি আমাদের সিবিটিকে সেন্ড করে দিতে পারি। এখান থেকে আমরা যদি জবে ক্লিক করি সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের বিভিন্ন জবগুলো আমরা একটু দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জব এখানে শো করছে। তো এখানে আমার অ্যাকাউন্টও কিন্তু রয়েছে, এখানে পিকচারও দেওয়া যাবে, তখন আমরা পিকচার শো করবে, কিন্তু আমি এখনও পিকচার দেইনি। তো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো এখান থেকে আমরা যদি নর্মালিভাবে একটি জবে আমরা এখানে ক্লিক করেছি, তো এখানে আমি যখন এখানে চলে এসেছি আসার পর এখান থেকে আমি এখানে তাদের ডিটেলসগুলো আমি পড়ে নিব। দেখতে পাচ্ছেন জব কন্ট্যাক্ট রয়েছে, এখানে কন্টেন্ট রয়েছে, তো আমি এগুলো ভালো করে পড়ে তারপর এখানে রয়েছে এমপ্লয়ার স্ট্যাটাস রয়েছে, জব রেসপন্সিবিলিটি রয়েছে, কী কী চাচ্ছে, এখন এক্সপিরিয়েন্স রয়েছে। তো এবং দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, রিকোয়ারমেন্ট রয়েছে। তো আমরা এবং স্যালারি দেখতে পাচ্ছেন এখানে স্যালারিও উল্লেখ করা হয়েছে। তো এইগুলো ডিটেলস আমরা দেখে তারপর আমরা যদি মনে করি যে না আমরা তো করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমরা তাদেরকে আমাদের সিবি সেন্ড করব এখান থেকে। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি যখন এটির সম্পূর্ণ পড়ব, পড়ার পর আমরা যখন এটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করব, তখন আমরা নিচে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা নিচে অথবা আমরা এখানে সাইডে থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে অ্যাপ্লাই প্রসিডিউর রয়েছে। তো আমরা এখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারতাম, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ডি লাইন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এটির যে দেখতে পাচ্ছেন এখনও এটির যে টাইমটি কিন্তু ইয়া করা হয়নি। তো এই জন্য আমরা এখানে ক্লিক করার মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারছি না। তো আপনারা যখন এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন তখন কিন্তু দেখাবে আপনাদের সিবিটি সেন্ড হবে। তো আপনারা পরবর্তীতে ওকে কনফার্ম করে দিলে আপনাদের কিন্তু এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন সেন্ড করার জন্য। তখন আপনারা ওকে দিয়ে দিবেন, তাহলে আপনাদের সিবিগুলো সেন্ড হয়ে যাবে এবং এইভাবে আপনারা আপনি অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে তারা আপনাদেরকে অবশ্যই যে সিবিতে যে ফোন নাম্বার রয়েছে অথবা ইমেল রয়েছে সেখান থেকে আপনাদেরকে নক করা হবে। আপনারা অবশ্যই ফোন নাম্বার এবং যে সিবি রয়েছে সিবিতে যে এখানে যে ফোন নাম্বার দিয়েছেন এবং ইমেল দিয়েছেন সেগুলোকে সবসময় কেয়ার করে রাখবেন, সেইখানে তারা ফোন দিবে অথবা আপনাদেরকে ইমেল করে জানানো হবে। তো আজ এই পর্যন্ত, যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন করে থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব 100%। সো আজ এই পর্যন্তই, বাই বাই।